আসসালামু আলাইকুম। দেশে এবং বিদেশে যে যেখান থেকে আজকে আমাদের সাথে আমার এই চ্যানেলে প্রবাস থেকে বলছি চ্যানেলে সংযুক্ত হয়েছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের প্রোগ্রাম প্রবাস রান্নাঘরে। প্রবাস রান্নাঘরে আমরা আপনাদের সাথে শেয়ার করব বিভিন্ন ধরনের রেসিপি এবং বিভিন্ন ধরনের রান্না যেগুলো আমি সচরাচর ট্রাই করি নিজের জন্য। আই রিয়েলি লাইক টু কুক ফুড এবং এক্সপেরিমেন্ট করতে খুব পছন্দ করি। সেই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করব। নিশ্চয়ই ভালো লাগবে আপনাদের এই চ্যানেলটিতে এবং আপনাদেরকে নিয়ে যাব যে আইটেমগুলো আমরা করব এক্সপেরিমেন্ট বা আপনাদের সাথে শেয়ার করব যেগুলো, সেই আইটেমগুলো তৈরি করতে বা সেই পার্টিকুলার রেসিপিটা তৈরি করতে যে যে জিনিসগুলো দরকার এবং সেগুলো যেখান থেকে আমরা কালেক্ট করি বা যে গ্রোসারি শপ থেকে কিনবো সেখানেও আপনাদেরকে নিয়ে যাব। তো আজকে আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে হোল ফিশ গ্রিলড হোল ফিশ উইথ মেক্সিকান সালসা। তো এই হোল গ্রিল ফিশটা হচ্ছে ব্রোনজিনি একটা সি ফিশ এবং এই ফিশটা খুবই টেস্টি এবং আমি চেষ্টা করব যে খুবই লেস মশলা বা লেস ইনগ্রিডিয়েন্টস দিয়ে যে আইটেম আপনাদের সাথে শেয়ার করা যায় সেই জিনিসটা তুলে ধরার চেষ্টা করব। আমি নিজে মশলা খুব বেশি পছন্দ করি না, হালকা মশলা দিয়ে যে রান্নাগুলো মেইনলি যে ফুডটার মেইন যে কি বলবো যে টেস্টটা সেটা যাতে বহাল থাকে সেই জিনিসটা ইয়ে করবো। তো যাই হোক, আমাদের সাথে চলুন আমরা এখন ফিশটা শপিং করতে ফিশটা কিনতে যাব। সেই ফিশটা কেনার জন্য আপনাদেরকে আমি নিয়ে যাব আমার সাথে যেখান থেকে আমরা কিনবো এবং অন দ্য ওয়েতে পথেই আপনাদের সাথে শেয়ার করবো যে সেই মাছটা বা সেই ফিশটা তৈরি করার জন্য আমরা কি কি ইনগ্রিডিয়েন্টস বা সেই সালসাটা তৈরি করার জন্য কি কি ইনগ্রিডিয়েন্টস বা কি কি উপকরণ আমরা ব্যবহার করব। ঠিক আছে, তো সঙ্গে চলুন তাহলে আমাদের সাথে যাওয়া যাক। চলুন। আমাদের ইনগ্রিডিয়েন্টসগুলো স্ক্রিনে চলে আসছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। সেই সাথে মনে করে দিচ্ছি, আপনারা আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটিতে গিয়ে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি ক্লিক করে দিবেন যাতে আমরা নেক্সটে যখন কোনো নতুন রেসিপি বা নতুন কোনো কন্টেন্টস নিয়ে আসবো আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যান। অবশ্যই কমেন্টস করে জানাবেন কোনো যদি আপগ্রেড করতে পারি বা কোনো চেঞ্জেস করতে পারি অবশ্যই জানাবেন। আমাদের ইউএসএতে এখন উইন্টার শেষ হয়ে স্প্রিং চলছে, সো এখন ফিশ রান্না করার জন্য বেস্ট টাইম। সো লেটস এনজয় দ্য ভিডিও। এই পর্যায়ে আমরা অলমোস্ট চলে আসছি আমরা যেখানে শপিং করব আজকে। সেখানে আমরা ফিশটা কিনবো এবং আদার্স যেগুলো উপকরণ লাগে সেগুলো কিনবো। সো আমরা এখানে চলে আসছি গার্ডেন ফার্মার্স মার্কেট। পার্কিংয়ে আমরা ঢুকছি, পার্কিং করে আমরা ভিতরে ঢুকবো।
এই হলো আমাদের ফিশ মার্কেট, যেখানে আমরা আসছি। ফিশটা আমরা এখান থেকে নিব। অনেক ধরনের ফিশ পাওয়া যায় আসলে এখানটাতে। তো যেহেতু আজকে আমরা ব্রোঞ্জিনি ফিশটা করবো, এটা হচ্ছে ব্রোঞ্জিনি ফিশ, যেটা একটা সি ফিশ। ব্রোঞ্জিনি ফিশটা আসলে খুবই টেস্টি। সো আমরা এই ব্রোঞ্জিনি ফিশটা আজকে যেহেতু নিব, সো অন্য ফিশগুলা আমরা ধীরে ধীরে অন্য ফিশগুলো ট্রাই করব। সো আজকে আমরা ব্রোঞ্জিনি ফিশটা নিলাম এবং আদার্স জিনিসগুলো নিয়ে লেটস গো হোম। তো এবার বাসা নিয়ে আসার পরে মাছটাকে একটু সুন্দর মতো ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পরে মাছটির গায়ে চাকু দিয়ে এইভাবে কেটে কেটে একটু নিব, যাতে যখন আমরা ম্যারিনেশনটা অ্যাপ্লাই করব মাছের মধ্যে, তখন যাতে ম্যারিনেশনটা সুন্দর মতো ঢুকতে পারে। তো এবার ম্যারিনেশন তৈরি করার জন্য গার্লিক এবং কোরিয়ান্ডার, ধনিয়া পাতা যেটা বলছি, সেটা একসাথে একত্রিত করে ব্লেন্ডারের মধ্যে তেল দিয়ে ব্লেন্ড করে নেব এবং ম্যারিনেশনটি তৈরি করব মাছে অ্যাপ্লাই করার জন্য। মিক্সটি তৈরি হয়ে যাওয়ার পরে আমরা লবণ, গোলমরিচ, ব্ল্যাক পেপার এটা বলছি, অয়েল, এগুলো দিয়ে ভালো মতো মিশ্রণটিকে মাখিয়ে নিব এবং মাখিয়ে নেওয়ার পরে এটা খুব সুন্দর মতো ভালোভাবে মাছের উপরে অ্যাপ্লাই করব এবং চেষ্টা করব যাতে মাছের যে অংশগুলো কাটা অংশ কেটে রেখেছি আমরা, সেগুলোর মধ্যে যেন সুন্দর করে মশলাগুলো ঢুকে যেতে পারে। সেই জন্য মাছটাকে সুন্দর মতো মাছের উপরে মশলাটাকে অ্যাপ্লাই করব এবং ভিতরের দিকেও আমরা দিয়ে দিব। ম্যারিনেশনটি ভালো মতো অ্যাপ্লাই করে নেওয়ার পরে মাছের উপরে আমরা এটাকে প্লাস্টিক র্যাপ দিয়ে র্যাপ করব এবং মিনিমাম হাফ অ্যান আওয়ারের জন্য নর্মাল ফ্রিজ টেম্পারেচারে আমরা রেখে দেব। ওকে, তো বাই দিস টাইম যতক্ষণে মাছটি ফ্রিজে অপেক্ষা করছে আমাদের জন্য, ততক্ষণে আমরা টমেটোগুলোকে 2 ফালা করে কেটে নিব এবং জালাপিনোগুলোকে সেম ম্যারিনেশন দিয়ে ম্যারিনেট করব এবং করে সেগুলো গ্রিলে আমরা দিয়ে দেব, বিকজ এইটা হতে একটু সময় বেশি লাগে, যাতে আমরা ফিশটা তৈরি হতে হতে প্রিপারেশনটা ক্রিয়েট করে ফেলতে পারি। সো ম্যারিনেশনটি দেওয়ার পরে আমরা এটাকে গ্রিলে দিয়ে দেব। তো ফিশ গ্রিল করার জন্য আমরা যে গ্রিলটি ব্যবহার করছি, এটা সব জায়গাতেই অ্যাভেলেবল, সব জায়গাতেই পাওয়া যায়। এই গ্রিলটির মধ্যে আমরা ভালো মতো তেল লাগিয়ে নিব, যাতে মাছটি গ্রিলের গায়ের মধ্যে লেগে না যায়। এটা খুবই ইম্পর্ট্যান্ট। সো মাছটিকে আমরা
ওই গ্রিলের মধ্যে তেল লাগানোর পরে সুন্দর মতো বসিয়ে দিব, যাতে মাছটি আমরা সেই গ্রিলের মধ্যে বসানোর পরে সুন্দর মতো এদিকে এবং ওদিকে উল্টাতে পারি। এবং গ্রিলটি না থাকলে উল্টানোর সময় অনেক সময় মাছের গায়ে স্কিনটা লেগে যায়, যেটা আসলে দেখতে ভালো লাগে না। সো যখন আমরা মাছটিকে এইভাবে উল্টে পাল্টে নিব কিছুক্ষণ পর পর, সো যাতে মাছটি সুন্দর মতো কুক হতে পারে হিটের মধ্যে। এবং এভরি টাইম আমরা তেল অ্যাপ্লাই করতে থাকবো এবং ম্যারিনেশনটা অ্যাপ্লাই করতে থাকবো, যাতে মাছটি ড্রাই না হয়ে যায়। এটা খুবই ইম্পর্ট্যান্ট। মাছটি যতক্ষণ গ্রিলে আছে ততক্ষণ আমরা আমাদের সালসা তৈরি করার জন্য যে উপকরণগুলো সেগুলোকে কেটে নিব। যেমন অনিয়ন, পেঁয়াজটাকে আমরা খুব কুচি কুচি করে কাটবো, যাতে ফাইন ডাইসডভাবে কাটবো। এবং তারপরে আমরা যে জিনিসটা কাটবো সেটা হচ্ছে আমরা যে গ্রিল করে রেখেছিলাম টমেটো এবং জ্যালাপিনো, সেগুলোকে পর্যায়ক্রমে আমরা সুন্দর করে কুচি কুচি করে কেটে একটা মিক্সিং বলের মধ্যে নিয়ে নিব। এখন আমরা যে জিনিসটি করব সেটা হচ্ছে আমাদের সাথে যে বেগুনটি রয়েছে, এই বেগুনটিকে আমরা কুচি কুচি করে ছোট ছোট করে ডাইসড আকারে কেটে নেব এবং কেটে এটাকে আমরা ডিপ ফ্রাই করব। ডিপ ফ্রাই করে এটা আমরা আদার্স যে সালসার যে জিনিসগুলো রয়েছে সেগুলোর সাথে মিক্স করব। এদিকে আমাদের ফিশের কথা ভুলে গেলে চলবে না। ফিশটি আমরা গ্রিলে দিয়েছিলাম, ফিশটিকে আমরা একটু চেক করে নিব, দরকার হলে এক পাশ উল্টিয়ে নিব এবং উল্টিয়ে নিয়ে সেখানে লেবু দিব কিছু, এবং যে ম্যারিনেশনটি আছে সেই ম্যারিনেশনটি আমরা পর্যায়ক্রমে অ্যাপ্লাই করতে থাকব। এবং তারপরে আমরা আমাদের যে সালসা মিক্সটি রয়েছে সেখানে সল্ট, ব্ল্যাক পেপার, অয়েল, লেমন, সুগার এবং তামারিন্দ যে চাটনিটি রয়েছে সেইটা দিয়ে সুন্দর মতো মিক্স করে নিব। অলমোস্ট হাফ অ্যান আওয়ার বা 1 ঘন্টার মধ্যে ফিশটি হয়ে যাওয়ার কথা। ডিপেন্ড করবে কে কী ধরনের গ্রিল বা কেউ কয়লায় যদি করে বা কেউ ইলেকট্রিকে করে সেটার উপর ডিপেন্ড করবে। সো খুব ইম্পর্ট্যান্ট যে ফিশটির দিকে নজর রাখা, এবং যখন মোটামুটি ফিশটি হয়ে যাবে তখন চেক করা যে ফিশটি হয়ে গেছে কিনা। হয়ে গেলে ইটস রেডি টু সার্ভ। এবং
খুবই সুন্দর একটি কালার হয়েছে মাছটি, সেই সাথে খেতে খুবই টেস্টি হবে, দেয়ার ইজ নো ডাউট। সো তৈরি হয়ে গেল আমাদের হোল গ্রিল ফিশ উইথ মেক্সিকান সালসা। আশা করি আপনাদের সবাই ভালো লেগেছে। আপনারা সবাই আমাদের প্রবাস থেকে বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টসে জানাবেন যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, সেগুলো সংশোধন করতে পারবো আমরা। এই পর্যায়ে আপনাদের সাথে বিদায় নিতে চাই এবং খুব শীঘ্রই আপনাদেরকে সাথে নিয়ে আমরা আরেকটি রেসিপি নিয়ে আসবো। সেই পর্যন্ত সবার কাছে দোয়া চেয়ে সবাই ভালো থাকবেন এবং নেক্সট প্রোগ্রামে, নেক্সট অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।